সবকিছু মিলিয়ে বিল করার পরে অনুভূতিটা আসলে সত্যিই খুব ভালো। তারপর আপনারা যে পরিমাণ ব্যস্ততায় থাকেন, টাইম দেওয়া আসলে সম্ভব না, যতটুকু আমরা দেখলাম। আসসালামু আলাইকুম, ক্রিয়েটার্স কম্পিউটার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা পিসি বিল্ডের ভিডিওতে। অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যেন ক্রিয়েটার্স কম্পিউটার চ্যানেলটা তো পিসি বিল্ডের ভিডিও দেই, আর আজকের বিলটা কিন্তু করেছি 1,86,000 টাকার মধ্যে উইথ 3060 কার্ড দিয়ে। সো ফ্রেন্ড, যারা ভালো মানের একটা গেমিং পিসি বিল করতে চান তারা এই ভিডিওটা থেকে আইডিয়া নিতে পারবেন। আর যারা নতুন দর্শক আছেন এই চ্যানেলের, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হাসান ব্লগসকে যেরকম সাপোর্ট দিচ্ছেন, ক্রিয়েটার্স কম্পিউটারকে একটু সাপোর্ট দেন। আপনারা সাথে থাকলে রেগুলার পিসি বিল্ডের ভিডিও এই চ্যানেলেও আসবে। কথা বলবো আমার এক ভাইয়ের সাথে। ভাইয়া আসছিল বরিশাল থেকে, কত দিয়ে বিল করতেছে, কি কি থাকতেছে, এভরিথিং থাকবে আজকে টোটাল ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো আমার সামনে আছে আশিক ভাই। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো। বরিশাল কোথায় বাসা? বরিশাল নতুল্লাবাদে। আরে বাবা, অনেক দূর থেকে আসছেন। বাবা আছে সাথে? হ্যাঁ বাবা। এই যে পিসি বিল করলেন, অনেক টাকা লাগলো তো, 1,86,000। ভাই তা তো এর ভিতরে সবচেয়ে দাম বেশি মনে হয় এটারই। এইটা কিডনির দাম। ওকে, কিডনির দাম। কিডনি কখনো বেশি নাই, জানিও না, তবে অনেক দাম। গোল্ডের থেকেও বেশি দাম এখন গ্রাফিক্স কার্ডের। কি করবেন পিসি দিয়ে? গেম পিসি দিয়ে মূলত ভাই স্ট্রিমিং, তারপর হলো যে আপনার গ্রাফিক্সের কাজ, আচ্ছা, আর ভিডিও এডিটিং, এগুলো মূলত সবকিছুই করা যাবে। জি। প্রসেসর কি নিছেন এই বিলের সাথে? i5 11 জেন। পিসি বিল করা শেষ, আজকে তো চলে যাবেন বরিশালে। জি ভাই। কেমন লাগতেছে সবকিছু মিলে পিসি বিল করার পরে? আপনার অনুভূতিটা কেমন? সবকিছু মিলিয়ে বিল করার পরে অনুভূতিটা আসলে সত্যিই খুব ভালো। খুব ভালো। জি ভাই। প্রচুর গ্যাদারিং ছিল, অনেক লোকজন ছিল, টাইম দিতে পারি নাই আপনাদেরকে। না, তারপর আপনারা যে পরিমাণ ব্যস্ততায় থাকেন, টাইম দেওয়া আসলে সম্ভব না, যতটুকু আমরা দেখলাম। ঠিক আছে, ধন্যবাদ। আর আঙ্কেল আছে পিছনে বিজি, ডিস্টার্ব করলাম না। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিয়ে যাবেন। আমরা চেষ্টা করব সামনের দিকে আরো বেটার সার্ভিস আপনাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই। আশিক ভাই অনেক ভালো থাকবেন। জি ধন্যবাদ। সো এবার একটু আইডিয়া দেই যে আশিক ভাইয়ের পিসিতে কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। একটু আগে বলতেছিলাম 11 জেন Core i5 এর প্রসেসর, আর মডেল হচ্ছে 11400। আমাদের আজকের বিল্ডের সাথে মাদারবোর্ড ইউজ করা হয়েছে ROG Strix এর B560G গেমিং, ওয়াইফাই সহ। ভাইয়া যখন ইন্টারনেট ইউজ করবে তখন ওয়াইফাইটা ইউজ করবে, তার ঝামেলা উনি চাচ্ছে না। কিন্তু সাজেশন রইল আপনাদের জন্য, যারা ভালো পারফরমেন্স চাচ্ছেন অবশ্যই ইথারনেট কেবলটা ইউজ করবেন। আর আজকের বিলটা কিন্তু হোয়াইট বিল, একটু আগে ইন্ট্রোতে আপনারা দেখছেন, খুবই চমৎকার লাগতেছে দেখতে, বেশ চমৎকার। আমাদের আজকের বিল্ডের সাথে চমৎকার একটা পাওয়ার সাপ্লাই আছে CB650, আর যে কার্ড ইউজ করা হয়েছে 3060, সেটার জন্য এটাই এনাফ। 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। পাশাপাশি 250GB একটা NVMe M.2 আছে স্যামসাং এর, আর এটা কিন্তু 980 Pro। আপনারা জানেন সব থেকে বেশি রিড রাইট স্পিড এই SSD-টার। পাশাপাশি র্যাম আছে দুইটা, হোয়াইট কালারের কোর্সারের ভেনজেন্স 8GB 3200 MHz-এর, এই দুইটা স্টিক আছে আমাদের কাছে। আর যারা হোয়াইট র্যাম খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত স্টক আছে, নিয়ে নেন, কারণ এটা সবসময় স্টক থাকে না। বিল্ডের সাথে একটা চমৎকার লিকুইড কুলার আছে রেড ড্রাগনের 240। আর গ্রাফিক্স কার্ড যেটা একটু আগে বলেছি আপনাদেরকে, ভেন্টাস 2X, এর মানে হচ্ছে দুইটা ফ্যান থাকবে। GeForce RTX 3060 GDDR6 এর এই গ্রাফিক্স কার্ডটা আমাদের আজকের বিল্ড, এবং এটা দিয়ে ভাইয়া গেমিং করবে, স্ট্রিমিং করবে, ভিডিও এডিটিং করবে, সবকিছু কিন্তু করতে পারবে। আর বিল্ডের সাথে আরো অনেক কম্পোনেন্ট আছে, যেমন মনিটরটা দেখেন 27, এটা হচ্ছে গিগাবাইটের, খুবই ভালো একটা মনিটর, ফুল এইচডি। আর এই মনিটরটার 165 হচ্ছে রিফ্রেশ রেট, 1 মিলিসেকেন্ড হচ্ছে রেসপন্স টাইম। এবার গেমিং যে কিবোর্ডটা ভাইয়া ইউজ করবে সেটা একটু দেখাই, মেকানিক্যাল, ছোট বাট ওয়েটটা খুব ভালো, তার মানে বিল কোয়ালিটিও খুব ভালো হবে। আপনারা দেখেন এখানে কিন্তু ক্লিমারা, এই হচ্ছে মডেল। আর আমাদের কাছে রেড ড্রাগনের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। এই G11 হচ্ছে হেডফোন গেমিং এর জন্য ভাইয়ার, ফ্যানটেক ব্র্যান্ডের, এটাও আছে 7:1। আর ফাইনালি যদি কম্পিউটার কেসটা সম্বন্ধে একটু বলি, মন্টেকের X1, যেটা 8GB লাইট পাবেন আপনারা 4টা, সাইডে টেম্পার গ্লাস থাকবে, হোয়াইট, খুবই সুন্দর একটা কেস। আর এটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক ভার্সন আছে, যার ব্ল্যাক লাগবে তারা ব্ল্যাক নিতে পারবেন। ফ্রন্টের টোটালটাই ম্যাচ থাকার কারণে কিন্তু ভালো একটা এয়ার ফ্লো পাওয়া যাবে। তো এই হচ্ছে কম্পোনেন্ট, সবগুলোর প্রাইস ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের টোটাল পিসির বাজেট ছিল 1,86,000 টাকা। 1,86,000 মধ্যে 3060 দিয়ে যারা
27 ইঞ্চি এরকম একটা চমৎকার মনিটর দিয়ে পিসি বিল করতে চান তারা নিতে পারেন। আর আশিক ভাইয়ের পিসিটা কিন্তু নিয়ে উনি চলে যাবে বরিশাল। আমার দোয়া রইল যেন সুন্দরভাবে উনি ওনার কাজগুলো করতে পারে, গেমিং করতে পারে, স্ট্রিমিং করতে পারে। আর আপনাদের যাদের পিসি লাগবে আপনারা মাল্টিপ্লান সেন্টার লেভেল 7 756-57 একটু ভিজিট করেন, পিসি কিনা হোক না হোক দেখা করে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।